হ্যালো বন্ধুরা, শুভ্র ফুডিমেট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তো আজকে আবার অনেক দিন পর আপনারা দেখতেই পাচ্ছেন কলা পাতায় খাবো, আর আইটেমগুলো সবই বাড়ির খাবার। তাহলে কী কী নিয়েছি দেখে নিই। ভাত, কাঁকরোল ভাজা, কলা ভাজা, আলু উচ্ছে দিয়ে ভাজা, আমডাল, আলু সিদ্ধ, ডিমের পোচ, ডিম সিদ্ধ, এটা হচ্ছে আলু কলা আর তেলাপিয়া মাছের তরকারি, আর এটা হচ্ছে একটা চচ্চড়ি আর লেবু। তো বন্ধুরা, ইউটিউবে আমি নতুন, তো সেই জন্য সবাই মিলে একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। তো ঠিক আছে বন্ধুরা, আর বেশি কথা না বলে তাহলে খাওয়া শুরু করছি। প্রথমেই আলু আর উচ্ছে ভাজা দিয়ে একটু খাই, কেমন হয়েছে দেখি খেয়ে। ভালো লাগছে বন্ধুরা, খেতে দারুণ হয়েছে। এবার ডালটা ঢেলে নেব। ডালের মধ্যে বন্ধুরা একটা বড় একটা আমের আঠিও আছে। দেখি ডালটা কেমন হয়েছে খেয়ে। দারুণ লাগছে বন্ধুরা, ডালের সাথে আলু সিদ্ধ, ওফ দারুণ লাগছে খেতে, দারুণ। আমের আটিটা বন্ধুরা দারুণ লাগছে খেতে। দারুণ লাগছে খেতে, দারুণ। কলা ভাজা, একটু লেবু নিয়ে নিই।
ডাল দিয়ে খুব সুন্দর খেলাম বন্ধুরা। এবার চচ্চড়ি দেখাও, দেখি চচ্চড়িটা কেমন হয়েছে। ভাতটা একটু ছড়িয়ে নিই। চচ্চড়িটা দারুণ লাগছে খেতে। চচ্চড়ি দেখা শেষ হলো, এবার নিয়ে নেবো তরকারিটা। দেখি তরকারিটা কেমন খেতে হয়েছে। তরকারিটা বন্ধুরা দারুণ হয়েছে। মাছটা খেয়ে দিই কেমন হয়েছে। মাছটাও দারুণ হয়েছে এটা। এবার খাবো ডিমের পোস্টটা। এটাও দারুণ হয়েছে।
ফাইনালি বন্ধুরা খাওয়া সব শেষ হয়ে গেছে। দারুণ হয়েছিল রান্নাগুলো, দারুণ, খুব ভালোই খেলাম। তো বন্ধুরা, ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে। তো সেই জন্য প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দেবেন। তাহলে আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, ডিসক্রিপশানে আমাদের ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামে লিঙ্ক আছে, তো সেখানে গিয়ে একটু ফলো করে দেবেন। তাহলে নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। বাই বাই।